রানী রানী এই কোন অলঙ্কার গুড়াক খোলা হয়ে পড়ছি, মলিন বস্ত্র, মেকুলা কেশ, কণ হয়েছি রানী? কি কণ কইছি তুমি? আও মন দুঃখ করছ কাহিকি? মহারাজ, আপনি যেতবে সম্রাশ্র বদ্ধ করে ক্লান্ত হয়ে ফেরি আসলে, মু আপনার সেবা শুশ্রূষা করে খুশি করাই, আপনার মো প্রতি খুশি হয়ে দুইটি বর যাচিলে, কিন্তু কিন্তু মু কইতিল যে মোর দরকার সময় রে সে বর দুইটি মাগি নাই। হো রানি হো, কেমিতি ভুলিবি মু সে সম্রাশ্র যুদ্ধ কথা? অকান্ত পরিশ্রম করি মু যেতবে ক্লান্ত হয়ে পড়ি, তুমি তো মতো সেবা শুশ্রূষা করে মতো খুশি বলাই। মু তোমাকে মো ইচ্ছার কইলি যে রানী কইকে মু দুইটি বর দাচিছি, কিন্তু তুমি কইছিল যে মোর সময় আসলে মাগি নেবি। আজ যদি সে সময় আসি যাইছি, মাগ রানী মাগ, অভাব নাই কিছু এ রাজার ভণ্ডারে। কালিতে রাম রাজা হব, আপনার বর দুইটি দেবে কিপরি? সত্য ধর্মর পূজারি এ রাজা দশরথ, সত্য করিছি যেতবে নিশ্চয় প্রদান করিবি। জানিছ রানী, মোর পূর্ব পুরুষর সত্য লাগি রাজা হরিশ্চন্দ্র চণ্ডাড়র হইছিলে কৃত দাস, মু সে বংশর কূল প্রদীপ, ঘরে কেবল এ সূর্য বংশর সত্য করা যায়। মাগ মাগ রানী, অগুড়ি জ্যোতিতে করিবি প্রদান। তাহলে দেবে? হ নিশ্চয় দেবি, এখানে ভাবিবার কর অছি রানী। এমিতিরে মধ্য মু বহুত খুশি, কাহিঁকি না আসন্তা প্রভাতে মোর জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রর অভিষেক উৎসব, আউ এপটে মোর প্রিয়সী কইকেই মতে বর মাগুছি, এসির আনন্দ প্রিয় কর অছি। মাগ রানী মাগ, যা ইচ্ছা তা মাগি নেই পার। শুনি রাখন্তু মোর প্রথম বরটি। কুহ রানী কুহ। রামচন্দ্র 14 বর্ষ বনবাসে যাও। কই কই আও দ্বিতীয় বর মোর পুত্র ভরত এই অযোধ্যায় রাজ্য অভিষেক হয়ে মোর প্রাণর রামকু মু বনবাস কেমিতি পঠাই পারিবি? অন্য বর ভাগ কইকে, মোর রাম যদি বনবাস চালিযিব মো পিণ্ডরে প্রাণ রহিব কইকে, অন্য বর ভাগ কইকে, অন্য বর ভাগ, মুহে বর দেই পারিবি নাহি, দেই পারিবি নাহি। অন্য বর নাই মোর প্রয়োজন, মু চাহে মাত্র এই দুইটি বর, একবারে রাম 14 বর্ষ বনকু যিব, অন্য বারে মোর পুত্র ভরত রাজ্য অভিষেক হব। কইকে তুমি মা নুহ রাক্ষসী, তুমি নারী নুহ বিদ্যাতি, মোর রাম তোমার কি দোষ করিতিলা কইকে, তুমি তাকে নির্বাচন দণ্ড দেউছ,
সে চালিগলে জীবন ধরি রহিপারিবি কইকে, জীবন ধরি রহিপারিবি, মু স্বপ্ন দেখুছি না জাগ্রত অতি, সেউ কইকে মোর রামকু ন দেখিলে মুহূর্ত বজ্র অন্ধুড়ি হয়ে যাওছিলা, তার পুড়ি আজি একই বিপরীত, সরলতার সুযোগ নেই হত্যা করিবাকু আজি চূড়ান্ত কি, মোর জীবন ঠারু অধিক ভাল পায় মোর রামকু, মোর সাতশ পঞ্চাশ রাণী বঞ্চে মু তুমাকু প্রিয় ছি কইকে, এমিতি তু গোটিয়ে বিশ্বাস ঘাতিনি অন্য বড় ভাগ কইকে, অন্য বড় ভাগ মো রাম বনবাস চালিগলে পিণ্ডরে প্রাণ রহিব কইকে, প্রাণ রহিব অন্য বড় ভাগ কইকে, অন্য বড় ভাগ মু এখন দেইপারিবি নাহি কইকে, মু দেইপারিবি নাহি। করিল প্রার্থনা রাম হেব বনবাসী, রাম মোর স্নেহর দুহাল কিপরি দেবি মু এ নিষ্ঠুর আদেশ, লগান দেখি প্রাণ দেব অনুরোধ, অন্য বড় করতু প্রার্থনা, মু পিতা, মু পিতা ওই সন্তানকে কিপরি পঠাইবি বহন কাননে, কইকে লগান দেখি প্রাণ দেব অনুরোধ, তোমার স্বামীক অনুরোধ মাগ অন্য বর ঘর পুকুল ভাঙ্গলা সুনা সংসার জননী বলে তু তোলে নে কোল ভুলি সপন মন্ত তোমার সেই সূর্যবংশে লাগিব কলঙ্ক, পশু পক্ষী বৃক্ষ লতা স্তবর জঙ্গমে সমস্তরে কইবে সকলে একান্ত একান্ত ধর্মচন্দ্র শুক্লপতি, চিন্তা কর থরটিয়ে মাত্র চিন্তা কর,
ମୂର୍ତ୍ତି କଳସିତ ହେବ ଏଇ ଅଯୋଧ୍ୟାର ସତ୍ୟର ମୂର୍ତ୍ତି ପାରିବି ନାହିଁ ପାରିବି ନାହିଁ ରାଜ୍ୟ ଅଛି ସତ୍ୟ ବୁଣ ସତ୍ୟ ଯାଉ ଧର୍ମ ଅଧର୍ମର କହିବି ସେବକ ଚିର ପରେ ବହିମୁ କଳଙ୍କର ଭାର କିନ୍ତୁ ଫୁଟନ୍ତା ଗୋଲାପଟିକୁ ଫିଙ୍ଗି ଦେଇ ନ ପାରିବି ଦାଣ୍ଡର ଧୂଳିରେ ରାମ ରାମ ବଂଶର ଉଜ୍ଜଳ ବଢି ହୃଦୟର ସର୍ବୋତ୍ତମ ଅମୂଲ୍ୟ ରତ୍ନ ରାଜା ତାହା ନ ପାରିବି କୈକେଇ ତାହା ନ ପାରିବି ମୁହିଁ ପକ୍ଷବର ହୁଏ ସତ ତିନ୍ନ କି କରିବି କି ଉପାୟ ମୋର ବଞ୍ଚାଅ ସ୍ୱାମୀଙ୍କୁ ତୁମର ରାଜା ଦଶରଥ ରାଜା ଦଶରଥ ରାଜି କହିଲେ କେଉଁଠାକୁ ଯିବି ଏହି ଯେ ଧାନବୁଳେ କହିକି ରାକ୍ଷସୀ ଧାନବୀ ଆରେ କେଉଁଠାରେ ପ୍ରିୟ ଖଣ୍ଡେ ଅସ୍ତ୍ର ସ୍ୱର୍ଗ ସବ ଅଯୋଧ୍ୟାକୁ ଚାରକାର କରିବାକୁ ବାସନା ଯାହାର ସତ୍ୟରେ ଯା ହୋଇଛି ଆବଦ କାହିଁକି କାହିଁକି ଏତେ ଅଧୀରତା ହଁ ସତ୍ୟ ବୋଧ ମୁଇ ଭଗବାନ ତୁମେ କଣ କଲ ଭଗବାନେ ତୁମେ କଣ କଲ ଅଗାଧ ଛିଞ୍ଚୁ ଜଳେ ଡୁବାଇ ଦେଲ ମୋର ରତ୍ନ ଭରା ତରି ହୁଏ ରାକ୍ଷସୀର ମାୟା ନଥିଲି ଜାଣି ସତ୍ୟ ଧର୍ମ ହେଉ ତୁମ ସତ୍ୟର ଅର୍ଚ୍ଚନା ବାଜେ ଉଠୁ ପ୍ରଳୟ ଡିଣ୍ଡିମ ବାଜେ ଉଠୁ ପ୍ରଳୟ ଡିଣ୍ଡିମ ଆରେ ଅଯୋଧ୍ୟାର ବାଦୀଗଣ ରେ ଅଯୋଧ୍ୟାର ବାଦୀଗଣ ବନ୍ଦ କର ବନ୍ଦ କର ରେ ତୁମର ଏ ଆନନ୍ଦ ଉତ୍ସବ ମୋର ମୋର ପ୍ରାଣର ରାମ ତା ପିତୃ ସତ୍ୟ ପାଳି ଚାଲିଯିବ ଚଉଦ ବର୍ଷ ମାନେ ରେ ଅଯୋଧ୍ୟାର ବାଦୀଗଣ ବନ୍ଦ କର ଭରେ ତୁମର ଏ ଆନନ୍ଦ ଉତ୍ସବ ମୋର ପ୍ରାଣର ରାମ ତା ପିତୃ ସତ୍ୟ ପାଳି ଚାଲିଯିବ ଚଉଦ ବର୍ଷ ମାନେ ଭଜ କର ହେ
ভরত রাজা হব, রাম বনে যাব, আউ চিন্তা কর ম, সত্য পালনরে অযোধ্যা মন্থন আশা পুরিলা মহর রানীমা। কন মন্থরা এথর যা চাল, তবে চাল মন্থরা চাল। অযোধ্যার বাসীগণ কহন্তি মু কুয়ারে নাটুয়ানী যাবা, যায় মোর কেতে কাম বাকি পড়ছি, যায়